আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল এর ভীষণ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি নিয়ে। তো আমি তিনটা মডেলের ইলেকট্রিক কেটলি নিয়ে আসছি। এই তিনটা মডেলের মধ্যে আপনার একটা হচ্ছে সরাসরি এসএস বডি, আর একটা হচ্ছে এসএস অ্যান্ড প্লাস্টিক বডি। তো কোনটার সুবিধা কী এবং কোনটার ব্যবহারের সুবিধা অসুবিধা কী, A to Z আপনাদের সাথে শেয়ার করব, এবং কি এগুলোর কোনটার প্রাইস কত, এবং কি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে সব কিছু আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমি তিনটা কেটলি আনবক্সিং করব এবং কি কোনটা সুযোগ সুবিধা কী, কীভাবে ব্যবহার করতে হবে, A to Z আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো কেটলি অলরেডি আনবক্সিং করে ফেলছি। এই যে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ভীষণ ব্র্যান্ডের 1.8 কেটলি। এটার মডেলটা হচ্ছে আপনার 005, এটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। আর এটা হচ্ছে আপনার 011 মডেল, এটা হচ্ছে আপনার 2.3 লিটার। এটা হচ্ছে 2.3 লিটার। আর এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 006, আর এটার ওয়েটটা হচ্ছে আপনার 1.8 লিটার। তো আপনারা এগুলো সবগুলো হচ্ছে আরএফএল ভীষণ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি। তো এর সামনে শীত চলে আসছে অলরেডি। তো আমাদের এই শীতের জন্য বিশেষ করে ইলেকট্রিক কেটলিটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর ইলেকট্রিক কেটলিটার মূলত কাজ হচ্ছে আপনার পানি গরম করা। আপনার শীতকালে বিশেষ করে গোসল করার জন্য, ইমার্জেন্সি কোনো পানি গরম করার জন্য, চা বানানোর জন্য, যে কোনো কাজে, যে কোনো অজু পানি তৈরি করার জন্য এই ইলেকট্রিক কেটলিটা হচ্ছে আপনি সবচেয়ে সেরা। তো ইলেকট্রিক কেটলিটা আসলে বিশেষ করে যাদের মানে ব্যয়বহুল বাজেট নেই বা ইলেকট্রিক গিজার লাগানোর মতন সামর্থ্য নেই, তারা বিশেষ করে ইলেকট্রিক কেটলিগুলো বিশেষ করে শীতকালে অল্প পানি গরম করে অনেকগুলো ঠান্ডা পানির সাথে মিক্স করে গোসল করার জন্য এই ইলেকট্রিক কেটলিগুলো ব্যবহার করে থাকে। এবং কি আপনি বাসায় ইমার্জেন্সি আপনি চা তৈরি করবেন, গরম পানি তৈরি করবেন, বা যে কোনো কাজে আপনার ইমার্জেন্সির ক্ষেত্রে ব্যবহার করার জন্য এই ইলেকট্রিক কেটলিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ইলেকট্রিক কেটলিগুলোর মধ্যে কোন ইলেকট্রিক কেটলিটা আপনি ব্যবহার করবেন এবং কি কোনটা আমার কাছে সবচেয়ে বেস্ট এবং সেরা মনে হয়, সেটা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তবে একটা একটা করে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 1.8 লিটারের একটা ইলেকট্রিক কেটলি। এটা সম্পূর্ণ এসএস বডি, আর এটার যে হ্যান্ডেলিং সিস্টেমটা এটা হচ্ছে আপনার প্লাস্টিক। এটা কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানের মধ্যে একটা অটো সুইচ আছে। এটা আপনি যখন পানিটা ফুল হিট হয়ে যাবে, এটা অটোমেটিকলি আপনি সুইচটা বন্ধ হয়ে যাবে। এটা বসানোর জন্য জাস্ট এইভাবে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দিলে এটা আপনার কারেন্টের সুইচটা প্লাগিং করবেন এবং সুইচটা এভাবে অন করে দিবেন। যখন এটা ফুল টেম্পারেচার হয়ে যাবে, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এটার খোলার ওপেনিং ঢাকনাটা হচ্ছে জাস্ট এভাবে আপনি এটা জাস্ট ভিতর দিকে পুশ করবেন, পুশ করে উপর দিকে টান দেবেন, অটোমেটিকলি এটা খুলে যাবে। আর এটার ভিতরে আপনার পানির ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। আর এটা পানিটা সবসময় আপনারা লক্ষ্য করেন, এই যে ম্যাক্স MX লেখা আছে, যেখানে জাস্ট এতটুকু পর্যন্ত আপনি পানি দিবেন, যা এর উপরে যাতে কোনোভাবে পানি না উঠে। এবং কি এর সাথে বেশি পানি যদি হয়ে যায়, তখন যে এটা পানিগুলো উতরায় বাইরে পড়ার বা এটার ভিতরে ঢোকার সম্ভাবনা থাকে। তো এটার ভিতরে যদি কখনো পানি ঢুকে যায়, তখন আপনার ইলেকট্রিক শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে এবং কি এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এই ইলেকট্রিক কেটলিগুলো সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে আপনার লং টাইম ইউজের জন্য আপনি বিশেষ করে কখনো একদম অল্প পানি দিবেন না, মিনিমাম অর্ধেক পানি দিবেন। আপনি যদি 1 কাপ পানিও লাগে, মিনিমাম আপনি অর্ধেক পানি দিয়ে তারপরে এটাকে আপনি সংযোগ দিবেন, তাহলে আপনি এটা লং সার্ভিস পাবেন। আপনি যদি অল্প একটু পানি দিয়ে যদি এটাকে হিট দেন, সংযোগ দেন, তাহলে আপনার কয়েলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাড়াতাড়ি শর্ট সার্কিট হয়ে কয়েলটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা বিশেষ করে যদি ফুল একদম এতটুকু পর্যন্ত পানি দেওয়া যাবে না, আবার একদম কম পানিও দেওয়া যাবে না। মিনিমাম 50% আর মিনিমাম ম্যাক্সিমাম পর্যন্ত আপনি পানি দিবেন। পানি দিয়ে আপনি সুইচটা দিয়ে দিবেন। আপনার যদি ফুল টেম্পারেচারের প্রয়োজন, তাহলে যে আপনি জাস্ট সুইচটা দিয়ে দিবেন, এটা ফুল টেম্পারেচার হয়ে গেলে এটা অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি হালকা কুসুম পানি গরম করতে চান, তাহলে আপনার নিজের মতো করে হালকা একটু ঠান্ডা হলে 1 মিনিট 30 সেকেন্ড 1 মিনিটের মধ্যে এটা গরম হয়ে যাবে। আপনি জাস্ট নিজের মতো করে ওটাকে খুলে আপনি সার্ভ করতে পারবেন। ঠিক আছে? তো এটা গেল এটার সুবিধা। এবং কি এটার একটা অসুবিধা হচ্ছে এটা যখন আপনার ফুল টেম্পারেচার বা গরম হয়ে যাবে, এটার এই বডিটা বাইরে বডিটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, এটা অনেক গরম।
তবে শর্ট করবে না, কোনো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নাই, এটা ওইটা সেফটি দেওয়া আছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে এটা বডিটা আপনি এভাবে ধরতে পারবেন না, বডিটা অনেক গরম হয়ে যাবে। আপনি এটা জাস্ট এই হ্যান্ডেলিংটা ধরতে পারবেন, এটা বডি ধরা যাবে না। এটা হচ্ছে এটা সুবিধা অসুবিধা। তো এটা আপনারা সবসময় একটা জিনিস কি, যে কোনো জিনিস ব্যবহার করার পরে এটাকে পরিষ্কার করার একটা সাবজেক্ট আসে। তো আপনি এটাকে যেহেতু এখানে পানি ঢুকানো যাবে না, পানি যাতে ভিতরে না পড়ে সেটা করা যাবে না। তো এটাকে আপনি পরিষ্কারটা আপনি কিভাবে করবেন, তো এটাকে পরিষ্কার করার জন্য জাস্ট আপনি একটা ভিজা কাপড় নেবেন, ভিজা কাপড় নিয়ে ওটাকে ভিতরে এবং বাইরে জাস্ট একটু মুছে ফেলবেন, মুছে জাস্ট ভিতরে পানি দিয়ে একটু নিয়ে বাইরে ফেলে দেবেন। জাস্ট এটা পরিষ্কার করার সিস্টেমটা এতটুকু। কখনো ভুল করে এই নিচের প্লেট এবং কি পুরো কেটলিটা পানিতে চুবিয়ে দিবেন না। পানিতে চুবিয়ে দিলে এটার ভিতরে পানি ঢুকে শর্ট সার্কিট হয়ে এটা নষ্ট হয়ে যাবে খুব দ্রুতই। তো এটা আপনি যদি অটোমেটিকলি কোনোভাবে যদি নষ্ট হয়ে যায়, কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি আছে, আর আপনি কোম্পানি থেকে 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হোক ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটার রেটটা হচ্ছে মাত্র 1000 টাকা। এটা কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে মাত্র এটা 1000 টাকা। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। এটার মডেলটা হচ্ছে 005। তো আপনারা যদি এই ইলেকট্রিক কেটলিটা নিতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে এসে আমার শোরুম ভিজিট করে নিতে পারেন। তো এই কেটলিগুলার আপনার এই যে এই একটা মডেল আমার কাছে খুবই ভালো লাগে, বিশনের এই ইলেকট্রিক কেটলিগুলোর মধ্যে মানে 2.3 লিটার যে মডেলটা আছে 00011 যে মডেলটা, এই মডেলটা খুবই সুন্দর আমার কাছে। যেমন দেখতে সুন্দর তেমন এটার লুকিংসটা খুবই সুন্দর। আর এটার ভিতরে যে স্টিলটা ব্যবহার করা হয়েছে এটা 100% এসএস, এবং এটাতে কখনো আপনার জাং পড়বে না, কখনো এটা আপনার কালার ডিসকালার হবে না, একদম পিওর এসএস। এটা 100% পিওর এসএস। আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। এবং কি এটা ব্যবহার করে সুবিধা হচ্ছে আপনার এটা বডিটা যখন আপনার গরম হবে, এটা বাইরে দিয়ে আপনি হাত দিয়ে এভাবে টাচ করলো, এটা আপনার গরমটা আপনার অনুভব হবে না, কারণ এটা ভিতরে হচ্ছে আপনার এসএস, বাইরে হচ্ছে আপনার প্লাস্টিক ফ্রেম, আর বা ফুল বডিটা হচ্ছে প্লাস্টিক ফ্রেম। এটাতে কোনো ধরনের রিস্ক নেই, সম্পূর্ণ রিস্ক মুক্ত। আপনার এটা কখনো যদি শর্ট সার্কিটও হয় আপনার কোনো রিস্ক নেই, কারণ এটা শর্ট সার্কিট হলেও আপনার এখানের মধ্যে শর্ট করার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এটা উপরে এবং নিচে এবং বাইরে পুরাটাই আপনার প্লাস্টিক ফ্রেম দ্বারা আবৃত, যার কারণে এটা কোনোভাবে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নেই। আর এটার যে উপরে যে লকটা, এটাও আমার কাছে খুবই জোশ লাগছে, খুবই প্রিয়, খুবই ভালো লাগছে। এটা দেখতে খুবই সুন্দর। জাস্ট এটা আঙুল দিয়ে এভাবে ধরে পুশ করবেন, আটকে যাবে, আবার এটাকে টান দিয়ে উপরে দিয়ে ইয়ে করলে খুলে যাবে। আর এটার আপনার যে সুইচটা, এই যে সুইচটা হচ্ছে এটা, জাস্ট এটাকে উপর দিকে পুশ করে রাখবেন, যেটা যখন পানি ফুল টেম্পারেচার হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে। আর এটা আপনার পানির ধারণ ক্ষমতা হচ্ছে আপনার 2.3 লিটার, 2 লিটার থেকে একটু বেশি, 2.3 লিটার। তো এটার এই যে আপনি সবসময় পানিটা দিবেন এই যে ম্যাক্স পর্যন্ত, আর এই যে মিনিমাম লেখা আছে এটা, আর একদম কম পানি ব্যবহার করলে মিনিমাম পর্যন্ত, মিনিমামের উপরে পর্যন্ত আপনি পানি দিবেন। একদম কম পানি কখনো দিয়ে এটাকে হিট দিবেন না, আর একদম ম্যাক্সিমামের উপরে পানি কখনো যাতে না উঠে এইদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এটার সাথে যে প্লেটটা দেওয়া হয়েছে, এই প্লেটটা একদম প্লাস্টিকের, একদম খুবই সুন্দর, এবং কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা 1 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া হয়েছে। আর এটার মডেলটা হচ্ছে আপনার 011, আর এটার রেটটা হচ্ছে আপনার 1550 টাকা। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 2.3 লিটার। আর এটা বসানো সিস্টেমটাও খুবই সুন্দর। এই যে দেখেন এখানের মধ্যে জাস্ট আপনারা বসাবেন আর কারেন্টের প্লাগিং করবেন। আর এখানে একটা ইন্ডিকেটর সিস্টেম দেওয়া আছে, আপনার এখানের মধ্যে বাতি জ্বলবে, এই বাতিটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার ইলেকট্রিক সংযোগটা এখানে হয়েছে কিনা, বা আপনার ইয়াটা চলতেছে কিনা আপনি বুঝতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা, আপনারা যদি ইলেকট্রিক কেটলিটা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের শোরুম ভিজিট করে বা আমাদের মোবাইল নম্বরের মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন। এটার কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে 1550 টাকা। আপনারা যে কোনো এই ভীষণ শোরুম থেকে এটা পেয়ে যাবেন। আরএফএল ভীষণ ব্র্যান্ডের এই একটা ইলেকট্রিক কেটলি, এটা হচ্ছে 1.8 লিটার, 1.8 লিটার। এটাও ডাবল বডির ইলেকট্রিক কেটলি। এই কেটলিটা হচ্ছে আপনার মানে বাইরে দিয়ে প্লাস্টিক এবং ভিতরে হচ্ছে আপনার এসএস বডি। এটা অরিজিনাল এসএস, এটা কখনো আপনার জাং পড়বে না, আপনার কোনো রকম এটাতে লোনা আবরণে আবৃত হবে না, যেটা যেভাবে আছে সেম এভাবে থাকবে। আপনি জাস্ট এটা মানে
একদম স্মুথলি ব্যবহার করতে পারবেন। এটার ওয়েটটা হচ্ছে 1.8 লিটার। আর এটার সিস্টেমটা খুবই সুন্দর। এখানে একটা বাইরে একটা ইন্ডিকেটর দেওয়া আছে। আপনার যখন এটা ইলেকট্রিক প্লাগ সংযোগ করে সুইচটাকে অন করবেন তখন এখানে একটা ইন্ডিকেটর জ্বলবে। আর এছাড়া এটার ওয়েটটা হচ্ছে আপনার 1.8। এটার রেটটা হচ্ছে আপনার 1350 টাকা। এটা কোম্পানির এমআরপি প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা। আপনারা যে কোনো ভীষণ শোরুমে গেলে আপনারা এটা পেয়ে যাবেন, বা আমাদের শোরুম ভিজিট করে আপনারা এটা নিতে পারেন। আর এটা ফুল টেম্পারেচারে 100 ডিগ্রি টেম্পারেচার দেওয়া হয়ে গেলে আপনার অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। তো এটার ওয়াটটা হচ্ছে আপনার 1500 ওয়াট। এটার ওয়াট 1500 ওয়াট। এবং কি এই ইলেকট্রিক কেটলিটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা কখনো শর্ট সার্কিট হবে না, এবং কি এটা বাইরে প্লাস্টিক ভিতরে অ্যাসেস, যার কারণে আপনি কোনো রিস্ক নেই। আপনি যখন ফুল হিট হয়ে যাবে পানি তখন এই বাইরেও আপনি হাত লাগাতে পারবেন। এটা কখনো আপনার গরম অনুভব হবে না, যেহেতু এটা বাইরে প্লাস্টিক ফ্রেম করা আছে। এবং কি কখনো যদি শর্ট সার্কিটও হয়ে যায় এটা কখনো আপনার বাইরে থেকে শর্ট করার কোনো সম্ভাবনা নেই। এই ইলেকট্রিক কেটলিগুলো বিশেষ করে আমাদের শীতকালে অজুর পানি করা এবং কি গোসলের পানিকে গরম করার জন্য এই ইলেকট্রিক কেটলিগুলো বিশেষ করে ব্যবহার করা হয়। এই ইলেকট্রিক কেটলিগুলোর মধ্যে আমার কাছে ভীষণের আরএফএল বিশাল ব্র্যান্ডটাই খুবই ভালো লাগে, এবং কি এটা আরএফএলের একটা পণ্য, এবং কি এটার সার্ভিসটা খুবই দ্রুত। আপনার যে কোনো সমস্যা হোক না কেন আপনি কোম্পানি থেকে 1 বছরের ভিতরে যে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, এবং কি আপনি 1 বছরের পরে সমস্যা হলেও আপনি কোম্পানি থেকে সার্ভিস পাবেন, হয়তো জাস্ট কিছু পে করতে হবে। তো আমি বিশেষ করে মনে করি এই আরএফএলের ভীষণ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলিগুলোর মধ্যে সবচেয়ে সেরা এবং কি সবচেয়ে ভালো মানের ইলেকট্রিক কেটলি আমি যদি আমার নিজের জন্য চুজ করি তাহলে আমি হয় এই মডেল বা এই মডেলটা চুজ করব, কারণ এই দুটার মধ্যে আপনার কোনো রিস্ক নেই, কোনো গরম শর্ট খাওয়ার বা মানে গরম লাগার মতো কোনো সম্ভাবনা নেই। তো ইলেকট্রিক কেটলিগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে এই দুইটা। তো আপনারা যার মতো বাজেট অনুযায়ী, তারপরেও মানুষের একটা বাজেট নিয়ে একটা কথা আছে, যদি আপনি লোক বাজেটের মধ্যে চান তাহলে আপনি এই কেটলিটা চয়েস করতে পারবেন। এটা শর্ট করবে না, কখনো শর্ট হবে না, শর্ট করবে না। জাস্ট যখন পানিটা গরম করবেন তখন এটা একটু গরম হবে, জাস্ট আপনি এটা ধরার সময় একটু কেয়ারফুলি ধরলে হবে। আর এগুলো হচ্ছে আপনার দুইটা বোর্ডই, যার কারণে যায় আপনার কখনো গরমও অনুভব হবে না, শর্ট সার্কিট তো হবেই না। তো খুবই স্মুথলি আপনি 3টে কেটলি আপনি ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে যে কোনো একটা কেটলি আমাদের থেকে নিতে পারেন। তো আমাদের থেকে নেওয়ার জন্য আমাদের মোবাইল নম্বরের মাধ্যমে যোগাযোগ করলে আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01820226605। আমি নাম্বারটা আবার বলছি 01820226605। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপ যেটা যে কোনো একটাতে অ্যাড করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আপনার পছন্দের ইলেকট্রিক কেটলিটা আপনি নিয়ে যেতে পারেন। আর এছাড়াও আপনার আরএফএলের যে কোনো ভীষণ কোম্পানির শোরুমে আপনারা গেলে এই ইলেকট্রিক কেটলিগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।